বিএনপি যখন ভোটের অধিকারের কথা বলে তখন হাসি পায় বলে মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন অবৈধভাবে ক্ষমতা দখল করে জিআই এ দেশে গণতান্ত্রিক ধারা নষ্ট করেছিল সকালে গণভবনে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করে তিনি বলেন পরিবেশ রক্ষায় আওয়ামী লীগ যখন গাছ লাগায় বিএনপি সেখানে বৃক্ষ নিধন করে আষাঢ় মাসের প্রথম দিন শনিবার সকালে কৃষক লীগের তিন মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনের এই অনুষ্ঠানে দুই ও একুশ সালে সারা দেশে কৃষক লীগের যেসব নেতাকর্মী বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ রক্ষায় বিশেষ অবদান রেখেছেন তাদের পুরস্কার তুলে দেন আওয়ামী লীগ সভাপতি একসময় রাজধানীর সর্বত্র প্রচুর গাছ দেখা যেত ছোটবেলার সেই স্মৃতিচারণ করে প্রধানমন্ত্রী বললেন জিয়াউর রহমান ক্ষমতা দখল করেই সেসব গাছ কেটে ফেলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাশে রাস্তা ওখানে একটা বিরাট বাগান বগান ভিলার ঝাড় ছিল সেখানে অনেক টুনটুনি পাখি ছিল আমরা ছোটবেলা রুটি টুটি নিয়ে ওখানে যেতাম ওদেরকে খাবার দিতাম সেগুলিও কেটে ফেলে দেয় প্রধানমন্ত্রী বললেন বৃক্ষ নিধন যেখানে বিএনপির চরিত্র সেখানে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি আওয়ামী লীগে শুরু করে আমরা আওয়ামী লীগ বোধহয় এই আমি জানিনা উপমহাদেশে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো দলের কর্মসূচিতে যদি দেখবেন দেখবেন যে ঠিক পরিবেশ রক্ষার জন্য বৃক্ষরোপণ এটা কিন্তু আওয়ামী লীগে শুরু করে এ সময় বিএনপির সমালোচনা করে প্রধানমন্ত্রী বললেন এদেশের গণতান্ত্রিক ধারা বারবার নষ্ট করেছে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা আমার খুব হাসি পায় যখন দেখি বিএনপি ভোটের কথা উচ্চারণ করে নির্বাচনের কথা বলে তো জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে এদেশের ভোটের সমস্ত অধিকারগুলি কেড়ে নিয়ে আবার জিয়াউর রহমানের পরে তারই পদঙ্ক অনুসরণ করে যখন ক্ষমতা এরশাদ আছে তখন এদেশের জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনেমিনি খেলে এরপর আসলো খালেদা জিয়া সেও ক্ষমতা আসার পরে দেখা গেল যে শুধু জনগণের ভোট চুরি করাই না এদেশের কৃষকের ভাগ্য নিয়ে ছিনেমিনি খেলে দেশবাসীকে ঈদুল আজার শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী সময় পশু কোরবানির সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে আহ্বান জানান সবাইকে আগাম ঈদ মোবারক জানাচ্ছি তবে এই সময় দেখতে হবে এই যেখানে যেখানে কোরবানি করে জায়গা যেন নষ্ট না করে নোংরা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে রেজন ফয়েজ এটি নিউজ ঢাকা থেকে শুরু করে সব জায়গায়